সবার প্রথমেই তোমাদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। হ্যাপি রক্ষাবন্ধন টু অল মাই স্ট্রং ব্রাদার্স আউট দেয়ার। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রাখি পূর্ণিমায় আমি আমার ভাই আর দিদিকে কি গিফট করেছি। ওদেরকে কি গিফট করব সেটার কথা ভাবতেই প্রথমেই মাথায় এলো জিভার কথা, উইচ ইজ আ ফাইন সিলভার জুয়েলারি ব্র্যান্ড। প্রথমেই ভাইয়ের গিফট আনবক্স করছি, যেখান থেকে এই সমস্ত জিনিসগুলো বেরোলো, যে একটা থ্যাংক ইউ কার্ড, দেন ওদের অথেন্টিসিটি কার্ড, দেন একটা জিপলক প্যাকেট। জিভাতে যে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সেগুলো খুবই ডেন্টি ফাইন পিসেস উইথ 925 পিওর সিলভার জুয়েলারি। এছাড়াও জুয়েলারি কেয়ারের একটা কার্ড দিয়েছে, যেখানে হোয়াট টু ডু হোয়াট নট টু ডু সেই সমস্ত কিছু লেখা আছে, মানে ইনস্ট্রাকশনস দেওয়া আছে। ফার্স্টলি টেক আ মোমেন্ট টু অ্যাপ্রিশিয়েট হাউ ফাইন বিউটিফুল দিস প্যাকেজিং লুকস। সো লেটস আনবক্স দ্য ফার্স্ট গিফট। দিস ইজ বেসিক্যালি আ লর্ড কৃষ্ণা ব্রেসলেট ফর মাই ব্রাদার। আমি ছবিতে যেটা দেখেছিলাম আর সামনে থেকে যেটা দেখছি দুটো পুরোই সেম। সামনে থেকে আরও ভীষণ সুন্দর লাগছে, যেমন শাইন তেমন তার ওয়েট। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই ডিজাইনটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটা থেকে একটা স্ক্রিনশট তুলে রাখো, তোমরা তোমাদের ভাই, বাবা, হাজব্যান্ড যে কোনো কাউকে গিফট করতে পারো। নাও লেটস আনপ্যাক মাই টুইন সিস্টার্স রক্ষাবন্ধন গিফট। এটারও জুয়েলারি বক্সটা কি সুন্দর দেখতে দেখো। নাও দ্য মোমেন্ট অফ ট্রুথ ইজ দিস বিউটিফুল হুপস ইয়াররিংস। এটা রোজ গোল্ড কালারের মধ্যে আছে, খুবই স্লিক অ্যান্ড মাইনিউটলি তোমরা কাজগুলো দেখতে পাবে। এই যে স্টোনগুলো বসানো আছে সেগুলোরও শাইন খুবই ইনট্যাক্ট অ্যান্ড সুন্দর। আমার দিদি আর আমার ভাই দুজনেরই আমার তরফের এই রক্ষাবন্ধন গিফট ওদের ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। গিভ দিস টু ইয়োর সিবলিংস অ্যান্ড মেক দেম হ্যাপি। বাই।